হ্যালো বন্ধুরা, ঘরকন্যা ব্লগে তোমাদের আরও একবার স্বাগত। তোমাদের এইভাবে পাশে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। এই দেখো আমাদের টফির বাচ্চা, সদ্য বাচ্চারা এইভাবেই মানে এখনও তাদের চোখ ফোটেনি, এইভাবেই তারা দুধ খায়। আর এই দেখো ভেতর থেকে লাল লাল জিভগুলো দেখা যাচ্ছে। বাচ্চাগুলো খুবই কিউট হয়েছে। এখন এদেরকে মানুষ করতে হবে ভালো করে, কেন ওয়েদারটাও বাজে, বৃষ্টি বৃষ্টি ওয়েদার। তো যেহেতু গরম আছে তো সে কারণে লাইটের দরকার হয় না। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ।